আলাইকুম। কিচেন ঘর থেকে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি লাল শাক দিয়ে চিংড়ি মাছের রান্না করে দেখাবো। এই দেখুন, লাল শাকটাকে আমি ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি রান্নার প্রসেসে যাব, দেখতে থাকুন। আমি কড়াইতে তেল দিয়ে দিছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচটা 2 ভাগ করে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা 2 ভাগ করছি, রসুনটা কুচাইছি, পেঁয়াজও কুচাই দিছি। এখন আমি সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লাল শাকে অনেক পুষ্টি আছে, ওর গুণাগুণ অনেক, যা ভাষায় প্রকাশ করার নয়, এত গুণাগুণ রয়েছে। এই দেখুন, প্রায় ভাজা হয়ে এসেছে। আমি ব্রাউন কালার করে নেব। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা পরিষ্কার করে রাখছিলাম, আমি ভালোভাবে ধুয়ে হলুদ লবণ মাখায়ে রাখছিলাম। সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন আমি সামান্য হলুদ দিয়ে দিলাম। আমি বেশি হলুদ দেবো না, এই জন্য অল্প দিয়ে দিচ্ছি। লাল শাকটা আমার ঘরে সবাই খুব পছন্দ করে। এখন আমি লাল শাকটা দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম, কারণ শাকে পানি গলবে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেছে, এখন আমি ঢেকে দেব। এখন আমি দেখতে আসলাম কি অবস্থা। এই দেখুন, খুব সুন্দর দেখা যাচ্ছে, কালারটা হয়েছে খুব সুন্দর। আমি আবার দেখতে আসলাম তরকারিটার কি অবস্থা। এই দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। লাল শাকটা আমার ছেলে খুব পছন্দ করে। ঘরে মুরব্বি থেকে শুরু করে ছোট বাচ্চা পর্যন্ত নিমিষেই 1 প্লেট ভাত শেষ করে ফেলতে পারবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর একটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আমি একজন ছোট ইউজার, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টি দিবেন। এই দেখুন, চিংড়ি মাছ দিয়ে লাল শাক ঝোল রান্না হয়ে গেছে। আমি বেশি ঝোল রাখিনি, এখন আমি নামিয়ে নেব। দেখুন, চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না হয়ে গেছে। ঘরে রান্না করে খেয়ে দেখেন, খুব মজা। লাল শাকে অনেক উপকার, এটা কোনো ক্ষতি নেই, অনেক পুষ্টিকর একটি খাবার। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর একটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।